See? কি হবে? The wall. ওয়াল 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 বানান কি? ডাব্লু ছোট হাতের হবে না? ওখানে ওখানে একটা বড় হাত আসে কোনো সময়? লাইনের মাঝখানে কখনো বড় হাত হয়? ডব্লু এ। সুন্দর। পড়ো তো টু। One computer. One. What computer? Next. One. Go. C. A. L. L. E. One called Peter. পিটার বানান পারো তুমি? Paria. পারবা তুমি? পারবে, ট্রাই করো। P. E. T. দেখো, P. E. তোমাকে কয়বার বলছি যে ইটা মাঝখানের ঘরে হবে? হাতের লেখা তো এইভাবে এলোমেলো হয়ে যায়। পি ই, তারপর কি? T. হ্যাঁ, এই তো গুড। তারপরে E. ওয়ান কল্ড পিটার। One purple. মোবাইলটা বন্ধ করো। E. A. L. L. E. G. More Paul. P. A. U. L. Paul. গুড। এখন পড়ে শোনো, ফাইনাল পড়ে শোনো। The little blackbirds sitting on a wall. One got Peter, one Papa. থ্যাংক ইউ। এখন কি ব্ল্যাকবোর্ডে লিখবে? ব্ল্যাকবোর্ডে লিখবে না লিখবে না? না, সব লিখেছি আমি। আমাকে এখন আদর করে দাও। আদর খাওয়ার জন্য এসেছে এখানে? আচ্ছা, আদর। এখন ভাত খেতে হবে না, ঘুমো আসছে চোখে, এই জন্য এত কান্নাকাটি, বুঝতে পেরেছ? উঠছো কয়টায় ঘুম থেকে বলো তো? 5টা। 7টার সময় ঘুম থেকে উঠছো, আর এখন কয়টা বাজে জানো? দাঁড়াও দেখি কয়টা বাজে। 9টা বাজে। এখন ভাত খেয়ে ঘুমো দিতে হবে। মাথা গরম হয়ে গেছে ঘুমের চোটে। দিনের বেলা একটু ঘুমাও নাই? আমি এখন টিভি দেখবো। কি দেখবা টিভিতে? কার্টুন, পরীর কার্টুন। পরীর কার্টুন? আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে টিভি ছেড়ে দেই, আমি নামাজ পড়ি। তারপর ভাত খেয়ে ঘুমো দিবে, ঠিক আছে? হয়েছে, আদর করা হয়েছে? ওকে। এখন রাখি, হ্যাঁ, বাই।